ও, তো আপনারা চলে এসছেন। আমি একটা ফোন দেখছিলাম এখন, প্রায় ফোনটা রিলিজ হওয়ার 3 মাস পর ফোনটা আমি অর্ডার করেছি। হ্যাঁ, ফোনটা হচ্ছে রেডমি 9 প্রাইম। এই রেডমি 9 প্রাইমটা আমি এখন এই কারণে অর্ডার করলাম আপনাদের যাতে বলতে পারি এই ফোনটা এই মুহূর্তে নিলে পরে আপনারা কতটা বেশি লাভবান হবেন, এই ফোনটা এখন নেওয়াটা উচিত হবে কিনা, বা অন্য কোনো ফোনে আপনারা যেতে পারেন কিনা। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নিই এই ফোনটা কতটা অর্লি হবে এই মুহূর্তে নিলে পরে। ফোনটা 3 মাস হয়ে গেছে অলরেডি রিলিজ হওয়ার। দেখি এই ফোনটা কতটা ভালো বা কতটা খারাপ। এর আগে কুইক আনবক্সিংটা দেখে নিই, তারপরে এর রিভিউতে আসছি। নমস্কার, আমি শান্তন, আপনারা দেখছেন projuktigazette.in। তো চলুন আগে রেডমি 9 প্রাইমের কুইক আনবক্সিংটা দেখে নিই। তো এখানে রিটেলার বক্সের মধ্যে রেডমি 9 প্রাইম আছে। পেছনে আছে মিডিয়াটেক হেলিও G80 প্রসেসর, 13AI কোয়াড ক্যামেরা, আর 520 mAh ব্যাটারি, ফুল এইচডি প্লাস ডট নচ ডিসপ্লে দেওয়া আছে। ম্যাট ব্ল্যাক কালারটা আমি এখানে নিয়েছি, 4GB 64GB ভ্যারিয়েন্ট। তো আর কিছু নেই, তরুণ চলে সিল ব্রেকটা করে নিই। সিল ব্রেক করে নেওয়ার পরই প্রথমে আমি যেটা দেখতে পাচ্ছি, অবশ্যই এখানে একটা বক্স, যেই বক্সের মধ্যে ইউজার গাইড আছে, পাতলা একটা ইউজার গাইড, আর টিপিক্যাল সিলিকন কেস আছে, পাতলা এবং এভারেজ কোয়ালিটির একটা কেস। সিমেজ একটা টুল তো ওখানে দেওয়াই আছে। আর এখানে প্রথমে আমি ফোনটাকে বাইরে বের করে নিই, ফোনটা বাইরে বের করে আগে রেখে দিই, তারপরে দেখি নিচে কি আছে। এর নিচে আছে 10 ওয়াটের চার্জার, 10 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে টাইপ সি কেবল দেওয়া হয়েছে বক্সের মধ্যে। আর কিছু নেই, তো বক্সটা সাইডে রেখে দিই। এবার ফোনটাকে নিই, পাতলা একটা গার্ড দেওয়া আছে উপরে। আর টেক্সচারটা যেটা আছে সেটাতে মনে হয় না কোনো স্ক্র্যাচ আসবে, বেশ ভালো। আর লুকিংটাও বেশ ভালো, আর ইন হ্যান্ড ফিলিংটাও বেশ ভালো এসছে। 13MP AI কোড ক্যামেরার সেট আপ এখানে দেখতে পাচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো আছেই। আর ভালো একটা লুক এসছে ক্যামেরার সেট আপের মধ্যে। আর সাইডে আছে ভলিউম রকার, পাওয়ার বাটন তো আছেই। আর নিচে স্পিকার গ্রিল, মাইক আছে, টাইপ সি চার্জিং পোর্ট, আর 3.5mm জ্যাক। আর সিমেজ একটা টুলতে দেখে নিই। এর সিম ট্রেটা কত স্লটের, ট্রিপল স্লটের সিম ট্রে, দুটো সিম, একটা মাইক্রো এসডি কার্ড আপনারা এখানে লাগাতে পারবেন। আর উপরে আছে এয়ার ব্লাস্টার আর মাইক্রোফোন। আর আছে এখানে ক্যামেরা 8MP ডট নচ ক্যামেরা। আর ফোনটা একটু ভারী। আর হ্যাঁ, এর পেছনে যেটা আছে সেই কাগজটা আমি কখনো তুলি না, এটা রেখে দিই। এটা IMEI কোডগুলো এখানে লেখা থাকে। তো চলুন আগে বুট করে নিই, তারপরে ফোনটার রিভিউতে আসছি। তো এইখানে যে ফোনটা, এই ফোনটা প্রায় আগস্ট মাসের 6 তারিখে রিলিজ হয়েছিল, মানে 4 তারিখে, আগস্ট মাসের 4 তারিখে এটার অ্যানাউন্সমেন্ট হয়েছিল, এটা আসছে। দেন এটা রিলিজ করেছিল ফার্স্ট সেল সম্ভবত 6 তারিখ থেকে শুরু হয়েছিল। তার ঠিক 3 মাস পর আমি এটাকে দেখছি ফোনটা মানে কতটা অর্লি এই মুহূর্তে নেওয়াটা। তো এখানে গরিলা গ্লাসের 3 প্রোটেকশন আপনারা ফ্রন্টে পেয়ে যাচ্ছেন, ব্যাক পাচ্ছেন আপনার প্লাস্টিকের। আমি এখানে কভার দিয়ে রেখেছি, যে কভারটা অবশ্যই ফোন বক্সের মধ্যে ছিল। এই রেঞ্জের মধ্যে 10,000 টাকার রেঞ্জের মধ্যে এখন অবধি কেউ ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিতে পারেনি। 10,000 টাকার রেঞ্জের মধ্যে এটা কিন্তু ফুল এইচডি প্লাস ডিসপ্লে আছে এবং বেশ ভালো কোয়ালিটির ডিসপ্লে, 395 ppi ডেন্সিটির ডিসপ্লে। এটা অবশ্যই ভালো কোয়ালিটির, তবে একটু ক্রিস্পিনেসটা কম, সেটা ইগনোরেবল। এই রেঞ্জের ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট ভালো কোয়ালিটির। 83.2% স্ক্রিন টু বডি রেশিও আছে। তো দেন এগেইন ইটস গুড কোয়ালিটি এবং অবশ্যই ভালো একটা বড় ফোন। এটা 6.5 ইঞ্চির একটা ডিসপ্লে, এখানে কর্নার টু এজ আপনারা পেয়ে যাচ্ছেন 6.5 ইঞ্চির ডিসপ্লেটা। তো ইভেন একটা এনজয় করতে চান যদি কোনো বেস্ট কোয়ালিটি ইউটিউব ভিডিও আমার মতো, দেন এটা অবশ্যই একটা ভালো কোয়ালিটির হতে পারে। এবার যদি আমি আপনাদেরকে এটার ভিডিও সাউন্ড শোনাই, এটার মানে ইউটিউবে আমরা একটা যেটা সবচেয়ে ভালো সাউন্ডের ভিডিও আছে সেটাই আমি শোনাচ্ছি আপনাদের, এবং আশা করি আপনাদের সাউন্ড কোয়ালিটি একটু বেটার হলে ভালো হতো। এই ভিডিওটা সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আমরা অ্যান্ড্রয়েড ইউজাররা একটা বিশাল বড় সমস্যার সম্মুখীন প্রায় হয়ে থাকি, ফোনের মধ্যে স্টোরেজ রানিং আউটের সমস্যা আমাদের জীবনে একটা বিশাল বড় সমস্যা। খুব ইম্পর্টেন্ট একটা অ্যাপ ডাউনলোড করতে, দেন সাউন্ড কোয়ালিটি একটু বেটার হলে ভালো হতো। যাই হোক, ওভারঅল ডিসেন্ট। আমরা 10,000 টাকার ফোনের মধ্যে এর থেকে বেশি কিছু আশাও করতে পারি না। ওভারঅল দেখতে গেলে এই ডিসপ্লের দিক থেকে
যথেষ্ট ভালো। হ্যাঁ, এবার এটা অ্যান্ড্রয়েড 10-এ চলে, MIUI 11-এ আছে। MIUI 11 এখানে দিয়েছে, অবশ্যই আমি এটা যখন ফোনটা বুট করেছিলাম ফার্স্ট টাইম, দেন সবার আগে আমার অ্যাডভার্টাইজ এসেছিল, সেটা খুব ইরিটেটিং ছিল। হ্যাঁ, এটার খুব শিগগিরই হয়তো এটা আপডেটেড ভার্সন চলে আসবে। মিডিয়াটেক হিলিও G80 এখানে ইউজ করা হয়েছে, 12 ন্যানোমিটার মিডিয়াটেক হিলিও G80 প্রসেসরটা, এবং মিডিয়াটেক বলছে এটাকে গেমিং প্রসেসর। তবে আমি বলবো এই 10,000 টাকা রেঞ্জের মধ্যে এই ফোনে কিন্তু গেমিং বেশি না করাটাই ভালো। যদিও অক্টাকোর প্রসেসর এখানে দুটো কর্টেক্স A75-এর 2 GHz কোড ইউজ করা হয়েছে, এবং অবশ্যই 1.8 GHz-এর কর্টেক্স A55 ইউজ করা হয়েছে। অবশ্যই একটা ভালো ফিগার মনে হচ্ছে। তবে ওভারঅল পারফরমেন্স, জিপিউর যে মালি G52 এখানে ইউজ করা হয়েছে MC2 টাইপের, তো ওভারঅল গেমিংটা ঠিকঠাক। আমি কখনোই বলবো না এই রেঞ্জের মধ্যে, মানে পাবজি তো এখন নেই, কল অফ ডিউটি বা হাই কোয়ালিটির গেমিং আপনারা এখানে করতে পারবেন, কখনোই পারবেন না। ঠিকঠাক 4GB 64GB ভ্যারিয়েন্টটা আমার কাছে আছে, eMMC 5.1 স্টোরেজ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আমি বলবো 4GB 64GBর উপরের ভ্যারিয়েন্টে একদমই যাবেন না, অ্যাকচুয়ালি যাওয়ার কোনো দরকারই নেই। এই ফোনটাতে 4GB 64GB ভ্যারিয়েন্টের ওপরে যাওয়ার কোনো দরকারই নেই। এখানে অবশ্যই 4GB 128GB স্টোরেজ আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা, 2,000 টাকা এক্সট্রা পে করতে হবে, 11,999 টাকা আপনাদের সেখানে পে করতে হচ্ছে। সেটার সত্যি বলছি কোনো দরকার নেই। এবার যদি এর ক্যামেরাতে আসি, ফিগারলি ক্যামেরাটাও যথেষ্ট ভালো এই রেঞ্জের হিসাবে। 13, 8 + 5 + 2 এখানে ইউজ করা হয়েছে, অর্থাৎ 13 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 8 মেগাপিক্সেলের ওয়াইড সেন্সর ইউজ করা হয়েছে, এবং অবশ্যই 5 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে। তো আমি ক্যামেরা কোয়ালিটি নিয়েও খুব ভালো স্যাটিসফাইড। এখানে যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আসছে, যে এই ছবিগুলো কিন্তু যথেষ্ট ক্রিস্পি, এবং লো লাইটে তুললেও কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি আমার কাছে লেগেছে। ডিটেইলিং খুব ভালো এসছে। আমি কেন বলছি ভালো এসছে, এর থেকেও হয়তো আপনারা ভালো এক্সপেক্ট করতে পারেন, কিন্তু এই রেঞ্জের মধ্যে বিশ্বাস করুন এর থেকে বেশি ভালো আপনারা এক্সপেক্ট করলে সেটা অন্যায় হবে কোম্পানির থেকে। ওভারঅল ক্যামেরা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। সিঙ্গেল ফ্রন্ট কিন্তু সেলফি ক্যামেরাও 8 মেগাপিক্সেলের এখানে আছে। লো লাইটের ক্ষেত্রে পারফরমেন্সের কিছুটা খারাপ, কিন্তু যদি ঠিকঠাক লাইটিং কন্ডিশন থাকে, লো লাইট বলতে রাত্রিবেলাতেও যদি ঠিকঠাক লাইটিং কন্ডিশন থাকে, আপনাদের একটা যথেষ্ট ভালো সেলফি হোক বা রিয়ারে হোক ভালো একটা কোয়ালিটি আপনাদের তুলে দিতে পারবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা যথেষ্ট ফাস্ট এখানে দেওয়া হয়েছে, এবং খুব পিকুলিয়ার টাইপের পজিশন যেহেতু আছে, একটু ক্যামেরাতে কখনো কখনো হাত চলে যেতে পারে। তবে হ্যাঁ, মানে হয় কি, অনেকের থাকলো একটা ভালো ফোন, ধরুন একটা ফ্ল্যাগশিপ টাইপের কোনো ফোন থাকলো, দেন আর রেগুলার কলের জন্য এই ফোনটা ইউজ করছে, তো সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। 5020 mAh বিশাল বড় ব্যাটারি থাকছে, 18 ওয়াট চার্জিং থাকছে এখানে। তো সেক্ষেত্রে গিয়ে একটা ডিসেন্ট বলবো না, যথেষ্ট ভালো পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন এর ব্যাটারিতেও। কেন কি 12 ন্যানোমিটারের প্রসেসর আছে, কর্টেক্স A55 এখানে কোর ইউজ করা হয়েছে, ব্যাটারি এফিসিয়েন্সি 1.8 GHz-এর, ব্যাটারির দিক থেকেও যথেষ্ট ভালো কিন্তু এখানে আপনারা পারফরমেন্স পেয়ে যাবেন। এবার যদি আসি আমি এখানে ফোনের কোয়ালিটিতে, হ্যান্ড ফিলিংয়ের, মানে কতটা ভালো এর লুক বা কতটা ভালো এর ফিলিং এর হাতে, বা ওয়েটেজ কতটা, ওভারঅল কিন্তু এর যদি দেখা যায় ব্যালেন্স কিন্তু খুব একটা ভালো করা নেই। তবে হ্যাঁ, কিছুটা আছে, একটা দিক একটু ওয়েটি মনে হয়, তবে ইন হ্যান্ড যেটা ফিলিং সেটা খুব ভালোই হবে। আমি তো এখন অবধি ফোনটাতে যথেষ্ট স্যাটিসফাইড। হ্যাঁ, এর ভিডিও কোয়ালিটি একটু বেটার হতে পারতো। দেখুন, 10,000 টাকা দামের মধ্যে আপনাদের কত আর কিছু দিবে, সব কিছু তো দেওয়া যায় না। একটা কোম্পানির নিশ্চয়ই একটা লাভের দিক তো রাখতে হবে। তো যাই হোক, সেখানে একটু কিছু কাটছাট করতে হয় ওদেরকে, তো সেই কাটছাটগুলো করলে ঠিক আছে, অসুবিধা নেই। 180p 30 fps আপনারা করতে পারছেন, বা স্লো মোশন ভিডিও রেকর্ডিংও আপনারা এখানে করতে পারছেন। ওভারঅল ভালো, নট ব্যাড। আমি তো এই 10,000 টাকা রেঞ্জের মধ্যে যথেষ্ট, আমি বারবার বলছি, আমি যথেষ্ট স্যাটিসফাইড এই ফোনটাতে। সো আপনারা যদি এই মুহূর্তে নিতে চান, ডেফিনেটলি নিতে পারেন। তবে হ্যাঁ, হেভি ইউজ করবেন না কখনোই এই ফোনটা। আপনারা গেমিং করে যাচ্ছেন, ভিডিও এডিটিং করছেন, বা এই ধরনের হেভি ইউজ করছেন, কখনোই হেভি ইউজ করবেন না। স্টুডেন্টদের জন্য পারফেক্ট। আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে যদি মিটিং অ্যাটেন্ড করতে চান, কখনো ইমার্জেন্সিতে দেন, এটা চলতে পারে। বাট 10,000 টাকার মধ্যে আপনারা কখনোই ফ্ল্যাক্স লেভেলের পারফরমেন্স আপনারা কখনোই পাবেন না। তবে যথেষ্ট ভালো একটা ফোন।
এখন তো অনলাইনে পড়াশোনা থেকে শুরু করে সব কিছুই হচ্ছে, এই ফোনটাতে কিন্তু আরামসে করা যাবে। আমি কিন্তু এখানে কোনো বাড়িয়ে চাড়িয়ে কিচ্ছু বলিনি, যেটা ফোন সেটা। এবং এখানে যদি কোনো কনস থাকতো সেইগুলোও আমি বলতাম, কিন্তু এই মুহূর্তে এই রেঞ্জের মধ্যে কোনো কনস, মানে রেঞ্জটাকে মাথায় রেখে কনস খুঁজে পাওয়া একটু টাফ আছে। হ্যাঁ, eMMC 5.1 স্টোরেজ আছে, সিকিউরিটি ইস্যু যেটা ছিল এই ফোনটার সেটাকেও সলভ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রি ইনস্টল কিছু ব্লোটওয়্যার অ্যাপস এখানে ছিল, সেগুলোও অবশ্যই আছে, সেগুলোকেও ডিলিট করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না আপনাদের। অ্যাপ ওপেনিংয়ে যদি দেখা যায়, অ্যাপ ওপেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু খুব একটা ল্যাগ এখানে দেখতে পাওয়া যায় না, একটু স্লো অবশ্যই কাজ করে, কেন কি eMMC 5.1 স্টোরেজ এখানে যেহেতু ইউজ করা হয়েছে, সামান্য মানে সেটা খুব মাইল্ড স্লো। অ্যাপ ওপেনিংও খুব স্মুথ, আপনারা অ্যাপ মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, যেহেতু Cortex A75 এর প্রসেসর ইউজ করা হয়েছে 2 GHz এর, মাল্টিটাস্কিংও স্মুথলি চলবে। তবে হেভি ইউজ কখনোই করতে যাবেন না, বারবার বলছি, হেভি ইউজ করলে পরে একটু সমস্যা হতে পারে। ওভারঅল ডিসেন্ট। দেন আমি এটার একটা ক্যামেরা নিয়ে যদি পারি তো এর ক্যামেরা কোয়ালিটি কেমন হতে পারে সেটা নিয়ে একটা এক্সট্রা করে ভিডিও করব। এটা জাস্ট কুইক আনবক্সিং ছিল এবং রিভিউ ছিল ওভারঅল, যে এই মুহূর্তে আপনারা নিতে পারেন কি না এই ফোনটা। তো ডেফিনেটলি আমি বলবো এই ফোনটা আপনারা নিতে পারেন এই মুহূর্তে এটার কম্পিটিটিভ এখনও কোনো ফোন নেই। M2 যেটা আছে সেটা রিব্র্যান্ডেড, দেন একই রকম ফোন, সেক্ষেত্রে আপনারা এই ফোনটাতে যাবেন, ওই ফোনটাতে যাওয়ার কোনো দরকার নেই। সত্যি এই ফোনটা নিলেই পরেই আপনারা বেশি ভালো ডিল পাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ লাইক করুন, এবং এই ফোনটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যান। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।